আসসালামু আলাইকুম বিয়াজ, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা রাখি সকল ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, আমার ফ্যামিলিও ভালো। বিয়াজ আজকে একটা গার্ডেনিং ভিডিও লই আইছি, আশা রাখি আপনারা ভালো পাইবা। আর যদি ভালো লাগে না দেখতে থাকবা, দেখতে দেখতে হয়তো আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগতে পারে। আর যদি আমার ভিডিওটা বিয়াজ ভালো লাগে, প্লিজ আমার একটা ভিডিওতে একটা লাইক দিবা আর আমার চ্যানেলটার পাশে থাকবা আপনারা। বিয়াজ আজকে হয়েছে গিয়া এপ্রিল মাসের 21 তারিখ আমি একটা গার্ডেনিং ভিডিও লই আইছি। আর আজকে আপনারা লগে বিয়াজ আমি শেয়ার করমু আমার ফ্রন্ট ইয়ার্ড গার্ডেনের আমি ট্রেলিসটা একটু মেরামত করমু। ওটা আপনারা লগে তুরা শেয়ার করাম, হয়তো আপনারা যারা গার্ডেনিং বেলা পাইন আপনারা আর ভালো লাগতে পারে। তা বিয়াজ আমার ট্রেলিস আসিল দুই সাইডে দিও বান্ধা, দুইটা ট্রেলিস বান্ধা আসিল। লাস্ট ইয়ার আমার রূপর মাঝে কিছু কাজ করার নি হয়েছিল, আর কাজ করানির লাগি ইনো তারা কিতাব বানছন আরও বান্দার লাগি বিয়াজ আমি তো এটারে বিয়াজ বাংলাদেশও কয়, আমি যতটুকু জানি হার কয় তারা বাংলাদেশও, আর এদেশও কয় স্কাফোল্ডিং। তো ওটা বানছিল, বান্দায় গিয়া আমার কিছু ট্রেলিস মাছা বা সাঙ্গারি যেটা কইন আমি কুলিয়া দিছি, কুলিয়া দেওয়া লাগছে। তারা আর যতটুকু কইছে না তখন কুলিয়া দিলাইছিলাম। এখন কুলিয়া দিয়া তো বিয়াজ আমার ট্রেলিসটা ছুট হয়ে গেছে। এখন ভাবলাম যে আমি আরও কিছু তো বড় করতাম মইব। আগে যত বড় আছিল বিয়াজ ঠিক কত বড় আবার আমি করে নিলাম। আমি সাইডে দিয়ে আরও কুটি গাড়ছি, গাড়ি আর উপরে কিছু স্টিক অকল বান্ধি নিলাম। বান্ধে আমার সাংগাড়িটা আগে যত বড় আসিল আমি অত বড় করে নিলাম। আর যেহেতু একটু কাজ করাম আমার সাংগাড়ির মাঝে, তো ভাবলাম আপনারা লগে তুরা শেয়ার করিলাই আপনারা ভালো পাইতে পারেন। তো দেখো বিয়াজ আমার এক সাইড বান্ধি লিছি, এনাদার সাইডও আমি ওলা বান্ধি লিছি। অবশ্য আমার হাজব্যান্ডে বাঞ্চন, আমি তানোর লগে আসলাম। নৌকা খুব ভালো লাগে। আরও কিছু মেরামত করছি বিয়াজ, কারণ কয়েক বছর হয়ে গেছে আমার ট্রেলিস। আর কিছু বানুনও হস হয়ে গেছিলো, কিছু টানিয়া টুনিয়া যে আমরা খুলছি স্টিকিটা। সারা সাঙ্গিরিয়া বাদে দুই সাইডও রেখছেন ধরে আমরা নয়া করি আবার কিছু মেরামত করিয়া যেন বান অকল ছিঁড়ছে দেখি দেখি আমরা বান দিছি, স্টিক লাগাইছি, কুটি গাড়ছি। গাড়িয়া বিয়াজ দুই সাইডর যে ট্রেলিসটা আমি রেডি করে লিছি আমার পমকিনের লাগি। আর আপনারা আমি করে দিই ভিডিওতে হলো কইছি যে আমার ফ্রন্ট ইয়ার্ড গার্ডেন, এটা আমার ফ্রন্ট ইয়ার্ড গার্ডেনও বিয়াজ আমি দুই সাইডে দিয়ে দুই ট্রেলিসের মাঝে আমি পমকিন দিই, বাংলা লাউ যেটা ওটা, আর কোনটা আমি রই নাই কেনোর মাঝে। আর আপনারা জানেন যে আমার অ্যালটমেন্ট গার্ডেনও আছে, অ্যালটমেন্টের মাঝে বিয়াজ আমি মিষ্টি লাউ মারুক রোজেট পাজেতা আমি দেই ওটা। আর ইকসিনটার মাঝে জাস্ট আমি খালি বাংলা লাউ আমি দেই। তো দিছি আরও তার ব্যতিক্রম নাই, আমি বাংলা লাউও দিমু। আর যে সময় রইয়া দিই অবশ্যই আপনার লগে আমি শেয়ার করবো। আর আমার ট্রেলিসটা আপনার কাছে কিলা লাগে প্লিজ কমেন্ট করিয়া জানাইবা। আর আমার চ্যানেলটার পাশে থাকবা। মাত কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে প্লিজ আমার সুন্দর দৃষ্টিতে দেখবা। আর আপনারা যারা বিয়াজ ট্রেলিস বা এটার ঠিক করছেন না, এখন রেডি করিয়া রাখি দিবা, বেশি ভালো হইব। গাছ রোয়ার পরে রেডি করাত লাগলে একটু গাছেরও প্রবলেম হয়ে যায় গিয়া, গাছের তলে তলে আটিয়া করতে একটু অসুবিধা হয়ে যায়। তাই আমি মনে করি আগে করাটাও ভালো। প্রতি বছর আমি ওরকম ও টাইমে করে দিছি, আর আমি ওরকম করলাম আর আপনার লগে আমি শেয়ার করলাম। আশা রাখছি আজকের ভিডিওটা আপনার কাছে আমার ভালো লাগছে। আসসালামু আলাইকুম, থ্যাংক ইউ ফর ওয়াচিং।